অনেক দিন পরে গ্রামের বাড়িতে গেলাম। আমি যখন সকালে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি দুইটি বুলবুলি পাখি আমাদের গাছের উপরে এদিক থেকে ওদিক উড়াউড়ি করতেছে। তো তাদের দেখে মনে হলো তারা খাবার চাচ্ছে বা ক্ষুধার্ত। আমি আমার রুম থেকে অল্প কিছু চাল নিয়ে এসে এখানে রাখলাম সিঁড়ির কাছে, দেখি তারা খায় কি না। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো যে চালগুলো দেওয়ার সাথে সাথেই তারা সেই গাছ থেকে নেমে এসে এখানে আসলো এবং সত্যি কি দারুণ তারা চাল খাচ্ছে। তা আমি এই সুন্দর মুহূর্তটা ভিডিও করছিলাম, আর এই যে দুষ্ট এই ছাগল আমার দেখলে খালি আসে, আর মানে ছাগলের কথা কি বলবো, কাছে থাকলে চাটে, এটা করে ওটা করে, মহা মুশকিল। যাই হোক, আমি পাখিদেরকে এই যে তারা সুন্দর করে চালগুলো খাচ্ছে, আমার কাজের সার্থকতা পেয়েছি। আমার এটা দেখে খুবই ভালো লাগছে। তো প্রাণীদেরকে কিছু খেতে দিতে পারলে আমার অনেক ভালো লাগে। আশা করি আপনাদের এই মুহূর্তটা ভালো লাগবে। ধন্যবাদ, সাথে থাকবেন। থ্যাংক ইউ।